অ্যাডলফ খানকে সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর ক্যাটাগরিতে একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়, কিন্তু কিছু সামাজিক মাধ্যম ব্যবহারকারী ছবির ভুল ক্যাপশন দিয়ে সেটিকে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড হিসেবে ছড়িয়ে দেন। এতে বিরক্তি প্রকাশ করেছেন অ্যাডলফ খান নিজেই। তিনি বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে খোলামেলা আলাপচারিতায় জানান, আসলে একটা মিডিয়া যে ফ্যাশন এন্ড ফিল্ম বা ফ্যাশন ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি বা মিডিয়া নাটক ইন্ডাস্ট্রি, হ্যাঁ, এই জায়গাটায় যখন অ্যাওয়ার্ডটা হয় এখানে তো কোনো সুদর্শন ক্যাটাগরি বলে কখনো কোনোদিন থাকে না। বুঝতে পারবে, এই ধরনের ক্যাটাগরি এই ধরনের মিডিয়ার অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকে না। আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল বাংলাদেশের সবচেয়ে স্টাইলিশ ফ্যাশন কোরিওগ্রাফার হিসাবে। এরকম হঠাৎ করেই শুরু করলো দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের পুরস্কার নেমে অ্যাডলফ খান উচ্ছ্বসিত। সেখান থেকে আমি ভিডিওটা প্রথম দেখলাম। তো এরকম একটা ভিডিও আসতেছিল সুদর্শন লিখে হঠাৎ করে দেখি এই 27 তারিখ রাতে 25 তারিখের অ্যাওয়ার্ড প্রোগ্রামের এই ভিডিওগুলো বা এইটা হঠাৎ করে হয়ে গেল বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষের খেতাব জিতলেন অ্যাডলফ খান।